হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝখানে আরেকটি জিনিস, যে কীভাবে স্ন্যাপচ্যাটের আইডি খুলবেন। সো স্ন্যাপচ্যাটে যখন ক্লিক করবেন অ্যাপসটায়, তখন আপনাদের এরকম অপশন চলে আসবে। অলরেডি আপনাদের এরকম অপশন চলে আসবে। সো চাইলে আপনারা গেমসে কিংবা যে কোনো একটা এখানে ক্লিক করতে পারেন। সো আমি গেমস ভিডিও পছন্দ করি, তাই আমি গেমস দেবো। সো গেমস দিয়ে এখন ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখন দেখা যায় যে লাভে ক্লিক করি। সো একটু ফুটে দিই। সো লাভে যখন ক্লিক করলাম, দেখুন যে এরকম অপশন চলে এসেছে। ফেসবুক এবং গুগল, আপনি যেটা দিয়ে আইডিটা খুলতে চান সেটা দিয়ে অবশ্যই খুলতে পারবেন। সো আমি ফেসবুক দিয়ে খুলবো। সো এখানে আমি ফেসবুক ক্লিক করব। সো ফেসবুক ক্লিক করতেছি, একটু ফেসবুকটা ক্লিক করলাম। সো ক্লিক করার পর এখানে একটু অপশন চলে আসবে। এখানে দেখুন যে একটু অপশন চলে আসতেছে, একটু স্লো করবে এরকম। সো এখানে এরকম করে একটু ঘুরবে। সো দেখুন যে আমার আইডিটা চলে এসেছে। সো আমার ফেসবুক আইডিটার নাম হচ্ছে সুজিত। সো অলরেডি চলে এসেছে। সো ক্লিক করে এরকম একটা লগ ইন অপশন চলে আসবে। সো একটু লগ ইন হবে। লগ ইন হওয়ার পর এখানে আপনার বার্থডে দিয়ে দিবেন। সো আমার বার্থডে আমি দিয়ে দিই। সো এখন আমি আমার বার্থডে দিয়ে দিলাম। সো নেক্সটে ক্লিক করলাম। এখন দেখুন যে আমি আমার আইডিতে চলে গেলাম এবং আইডিতে চলে গেছি। ফেসবুকে যেই ফটোটা আমি দিয়েছি, সো সেই ফটোটাই এখানে চলে এসেছে। সো এই আইডিটা এখন খুলে গেছে। সো এই ছিল আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন।